কৃষ্ণଙ୍କ রক্ত তো পিবার যোগ্য কালী সখা তো কেনতা হিছে ই সমୟରେ রামচন্দ্র যেতবে কান্দি পকালে তাঙ্কর আখিরু লোহ গড়ি গলা সে লোহরু গোটে পুরুষ উৎপন্ন হেলা কান্দি পকালে যে গোটে পুরুষ উৎপন্ন হই গলা সে পুরুষ যেতবে জন্ম হেলা সে পুরুষর না কাল নেমি দত্ত সে কাল নেমি দত্তকে রামচন্দ্র ভগবান কহিলে রে কাল নেমি ই অসুর মানক तुमके मुई विनाश करूचे ई देवता मान को लगी और मते आज सुधर्म सभार देवता मान स्थान ने देली महापापी बोली गिरी तुई जा कंस रूप रे जन्म हेबु और ई देवता मान के अत्याचार करबु मोर पातले दिगरी माने मुड़िया मारबे से समय रे मुई कृष्ण अवतार हम यार तते विनाश करमी ए रे हां वाला मुई हेदिला नहीं बोलती सखा मुई नहीं बोलती थी तुई नहीं बोलती तो केनता তুই বলবু যে রানী সজাকে তুই হেনা টন নাচু থিবু মুই ইনু গলা ততে মারমি বলবু যে মুই হ করমি কা सखा তুই কাহার আজ্ঞা রে জন্ম হইছু প্রথমে কাহার আজ্ঞা রে প্রভুঙ্কর আজ্ঞা রে কাহার আজ্ঞা রে বিজনম সে প্রভু যাহাকে যেন আদেশ দেবে সে নিশ্চয় পালন করবা বেশ বেশ সখা সকল কর্ম করুথবার মনর চিত্রণ ছাড়িবো বালা সখা ও তো কারণ আমি দত্ত কংস হি করে যেতবেলা পৃথিবীরে অত্যাচার করে দেলা নিদা বিষ্ণুকে দেবতা মানে জিজ্ঞাসা করছো হে প্রভু তুমি যদি মর্ত্যরে জন্ম নে হব আর এই দুষ্ট কংসকে যদি নে মারবো পৃথিবীকে অত্যাচার করে দেবা অত্যাচার করে দেবা এই সমୟରେ নিদা বিষ্ণু দেবকীকে স্বপ্নরে কহুছন কা বলুছন গো মা তোর কোলের মতে স্থান দে বেশ বেশ আর মুই নিশ্চয় কংসকে হত্যা করমি হত্যা করমি বলি তো দেবকী স্বপ্নরে কা বলুছন কা বলছন বাবা সখা ও এ ছোট পুত্র হরাইলি রে কংসর হস্তে মরাইলি ছোট পুত্র জন্ম কলি রে আরে কংসর হস্তে মরাইলি সখা ও দুই পাটি যদি পড়ি থিবে বৈঠকি কেনতা লাগছি এ ছোট পুত্র হরাইলি রে কংসর হস্তে মরাইলি ছোট পুত্র জন্ম কলি রে কংসর হস্তে মরাইলি সখা আরে 10 মাস গর্ভে ধরি শিশু আছে জন্ম করি সখা যে কামরি করি দেবকী কহুছে যে মুই তো ছটা পুত্রকে হরে দিছে আর মুই কাহলা যে গর্ভরে ধর্মী আর এই গর্ভ কষ্ট মুই সহিনি পারে আর কাহাকে গর্ভরে নি ধরে কাহিকি দেবকীর ষড়পুত্রকে কংস বিনাশ কলা কাহলা যে বিনাশ কলা সখা দেবকী বসুদেবকে বিবাহ করি করি কংস যেতেবেলে ছাড়ি যাউছে বেশ বেশ স্বর্গরু বাণী হেলা হ্যাঁ রে কংস তুই যেন ভৌণীকে ঔষধ ভাবে ছাড়ি যাউছু হ্যাঁ হ্যাঁ সে তোর ভৌণীর গর্ভরে যেন পুত্র সন্তান জন্ম হেবা তোতে বিনাশ করবা বিনাশ করবা বালা সখা হ্যাঁ এই সমୟରେ কংস রথরু উতরি পলার দেবকীর চুটিকে ধরি পকালা দেবকী গর্ভরে যে সন্তান জন্ম সে বড়ি কংসকে হত্যা করিব সখা তো ভাগবত গ্রন্থরে জগন্নাথ দাস কবি লিখি দিছন কা বলে লেখলা দেবকীর চুটিকে ধরি পকালার কংসর কা বলুছে কা বলিকি কহুছে এ মূল মারিলে জীব শরীরে ভিড়েই গলা আরে মুলা মারিলে দিবসরি সখা তো এই সমୟରେ যেতেবেলে কংস দেবকীর চুটিকে ধরি পকালা আর কা বলিকি কহুছে মূল মারিলে জীব শরী আর দেবঙ্কর সঙ্গে চিন্তা করি আজি দেবকীকে যদি চুটি রে খড়গরে হানি দেবি মুই অমর বর পাই জিমি তার গর্ভরে পুত্র সন্তান হেলে সিনা মতে মারবা কি ঠেসবা কি ভুসবা বলুছে সখা এই সমୟରେ সে বিষ্ণু ভগবান কেনতা করুছন কেনটা করিছ ভৈরবীকে ডাকি করে কহুছন হ্যাঁ আজ্ঞা পত্রেইथिले বেশ বেশ যে কালী কাহিকি কৃষ্ণଙ୍କ রক্ত পিথিলা কাহলা যে পিলে সে কালী বিশ্ব ব্রহ্মাণ্ডকে বি ব্যাপী দেবা আর এন্তা গুটে যুদ্ধ করবা এই কলি যুগে যে সৃষ্টিকে ধ্বংস করে দেবা সংসার হইবা
সখা এ মথুরারে মুই জন্ম হেলি আরে কংসর ডরে মুই গোপে বঢ়িলি আরে কংসর ডরে মুই গোপে বঢ়িলি গো মথুরারে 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 জন্ম হেলি সখা কৃষ্ণ কাহিকি মথুরারে জন্ম খেলে আরে দেবকীর ষড় পুত্র কংস রাজা মারি দর্পণ শিলার পূর্ব বিষপ্যু মুকতি পাইলা কাল নেমি কংস বীর পূর্ব বিষপ্যু মুকতি পাইলা কাল নেমি কংস বীর সখা সে দেবকীর ষড়পুত্রকে বিনাশ করে দেলা কংস আর সে পূর্ব অভিশাপরু মুক্তি পাই যাইছি পূর্বরে কালনেমী দৈত্য সে তাহাকে দুর্গা দেবী বর দেইছিলে যে দ্বাপর যুগের তোর ষড়পুত্রকে তুই বিনাশ করবো দেবকীর গর্ভরে ষড় ঋতু জন্ম হবে তেণু করে যেতেবেলে ষড়পুত্রকে বিনাশ করে দিয়েছে সখা আর সে কংস নিমন্ত্রে দেব গণ মতে কংসনি মন্তে দেব গণ মতে রে দেব গণ মত সখা দেবতা মানে নিদা বিষ্ণুকে স্তব করুছন বাবুরে স্তব কলে তাহাকে মারিব বলি মথুরারে জন্ম হেলি সখা তো নিদা বিষ্ণু সেই সময় ভৈরবীকে ডাকলে যে কি যোগমায়া অপর্ণা পার্বতী দুর্গা সে আদি শক্তিকে কামলিকে কহুছন আর সেই সময় মুই ভৈরবীকে ডাকি বইলি গো দেবী শুণ সেই সময় মুই ভৈরবীকে ডাকি বইলি গো দেবী শুণ যশোদার কুলরে তুই বিজুলির উপরে গোপপুরে হেবু জন্ম সখা তো সেই সময় নিদা বিষ্ণু ভৈরবীকে কহুছন গো ভৈরবী তুই মর্ত্য ভুবনরে যশোদার গর্ভরে বিজুলি কন্যা রূপে জন্ম আর মুই কৃষ্ণ হয়ে জন্ম হেমি সখা তো ই তুই গুটে পটে থিব আর মুই গুটে পটে থিবি আর অসুরকে বিনাশ করমা হে সে ভৈরবী কা বলুছন আর সে বইলে যদি মে মরতে জন্ম হেবি ভৈরবী বইলা মুই মরতে জন্ম হেবি মুই মরতে জন্ম মুই যদি মর্ত্যরে জন্ম হেবি বিজুলি কন্যা রূপে মুই অধা লক্ষ যুদ্ধা খাইমি বলি মুই 50,000 কবন্ধ সবুদিনে মারিকর মতে রক্ত পিবাকে দেলে মুই মর্ত্যরে বিজুলি কন্যা রূপে জন্ম হেবি সখা মুই 50,000 যুদ্ধা খাইমি বলি ত্রিবার মুই সত্য করিলি সখা তেণু করি যেতেবেলে বিজুলি কন্যা জন্ম হেলে যশোদার গর্ভরে কৃষ্ণ ভগবানকে বসুদেব গোপরে ছাড়িকি পলে বিজুলি কন্যা ধরিকি যেতেবেলে নেই করে দর্পণ শিলারে মারি দেল উপরকে উঠি গলা ভৈরবী আর কংসকে কহুছে রে কংস আর তুই যাহার লাগি জন্ম হইছু আর তোতে যে মারবা সে গপপুরে বড়ি সালানো আর তুই মতে ই আদি শক্তিকে মারি পারবু যে কি যোগমায়া তাহাকে তুই মারি পারবু কংস চিন্তারে পড়ি গলা সখা সে কালী সে ভৈরবী উল্টি করে গপপুরকে যাই করে কৃষ্ণকে কহুছে কৃষ্ণ
তুই তো ত্রিবার সত্য করছিলু আর মতে আজের দিন তুই রক্ত পিবার লাগিতে দে বালা তেণু করে কৃষ্ণ কেনতা কলে চিন্তা করে আরে সেতির লাগি মুগি অষ্টমল মারি রে কোন সরা তাকে মারিলি সেতিকি রক্তরে তৃপ্ত না হইলা মোঠারে কলা ওর্দলি সেতিকি রক্তরে তৃপ্ত না হইলা মোঠারে কলা ওর্দলি সখা কৃষ্ণ অষ্টমল্ল মাইলে মথুরা কটকে কংসকে বিনাশ কলে সেতিরে বি কালী সন্তুষ্ট নেহেলা আর কৃষ্ণকে কହୁছে কৃষ্ণ মতে ସବୁদিনে রক্ত পিবাকে কইতলু আর তুই দে এই সমୟରେ কৃষ্ণ ভগবান কেনতা কলে আরে মহাভারত যুদ্ধ আরম্ভ কলি মহাভারত যুদ্ধ আরম্ভ কলি রে মুই আরম্ভ কলি সখা তো চণ্ডী চামুন্ডা আদি শক্তিকে ধরিকি যে অপূর্ণা পার্বতী দুর্গা রূপ ধরিকি কিলি কিরানাদ করিকি মহাভারত যুদ্ধর রক্ত পান করুছে সখা বাবুরে আরে সেতকি রে তৃপ্ত দান খেলা কালী রে মথুরা রে মুই জন্ম খেলি তো মহাভারত যুদ্ধ সরি গলা তো কালী কৃষ্ণ কে কହୁছে এ মহাভারত যুদ্ধরে মতে যেতে বি বলি দেলু মুই শান্তি নিহেনি কাহি কি শান্তি নিহি তুই তো কৃষ্ণ কইতিলু মহাভারত যুদ্ধ 18 দিন করবি বলি গুটে বেল রহি যাইছে সে বেল মতে কেবে দেবু যে কহ কৃষ্ণ ভগবান কহুজন তোতে সোনিয়া আসলে সে গুটে বেল মহাভারত যুদ্ধ দেমি সখা যদি সময়ারে যদি মতে মহাভারত যুদ্ধ দেবু তাহলে তোর যদুবংশকে মতে বলি দেব না তেণু করি কৃষ্ণ কেনতা কলে আর সেতি পাই মুগি ককুয়া ভয়রে মোর যদুবংশকে মারিলি সেতিকি রক্তরে তৃপ্ত না হইলা মোঠারে কলা ওর্দলি সেতিকি রক্তরে তৃপ্ত না হইলা মোঠারে কলা ওর্দলি সখা তো নিজর বংশকে কোকুয়া পক্ষীতে জন্ম করি ধ্বংস করে প্রদুম্ন বচি গলা কৃষ্ণ চক্র পেশি করি প্রদুম্ন কেমে নি রখে বইলে কিলি কিলা নাদ করি রক্ত পিউছে কালী সেতকিরে বি সন্তুষ্ট নে হেলা কৃষ্ণকে কହୁছে কৃষ্ণ সত্য যুগরে নরসিংহ রূপ হেলু হিরণ্য আখকে মারলু ত্রেতয়া যুগরে রামচন্দ্র অবতার হেলু রাবণ কে মাইলু ই দ্বাপর যুগরে তুই কানা নে করি কংসকে মাইলু মহাভারত যুদ্ধ কলু তোর ভলিয়া বিশ্ব ব্রহ্মাণ্ডরে পাপি নেন আর তোর রক্ত যদি মতে নে দেবু মুই স্বর্গকে নিয়ে যাবলা এই সময়ের কৃষ্ণ কেনতা কলে আরে যারা সবর সারা রে মারি দেলা তেরা সবর সারা যে মারি দেলা রে সর মারি দে সখা বাবুরে রক্ত পিতৃপ্ত নহেলা কালী সত্যির বি কালী সন্তুষ্ট নেহেলা বাবুরে রক্ত পিতৃপ্ত নহেলা কালী হো চাঁদালো যে লেখিলা ভালি সখা তো কৃষ্ণকে কালী কহুছে মুই এতিরে বি শান্তি নি হনি কেবল গুটে বেলে মহাভারত যুদ্ধ রখিছু আর সে মহাভারত যুদ্ধ মতে যেবে দেবু মতে রক্ত পিবাকে মুই সন্তুষ্ট হেমি বইলি হেলে কালীকে কৃষ্ণ ভগবান কথা দেলি তুই কলি যুগরে প্রত্যেক গ্রামরে গুটি গুটি ইষ্ট দেবতা হেবু আর তোতে পূজা দেবে তুই সে গাঁ মানকে যুগি থিবু বত্রে ছত্রে সে মানকে রখি থিবু মুই যেতেবেলে মহাভারত যুদ্ধ করমি সে মানকে বলি দেমি তুই সবু গাঁ যেতে প্রত্যেক গ্রামরে ইষ্ট দেবতা অছন সমস্তে বলি খাইব বলি করে যেতেবেলে কথা দেই দেইছন সখা সে কৃষ্ণ ভগবান ই কলি যুগে কেনে জন্ম হইছন
তো বড়দেউলে জগন্নাথ স্বরূপরে বসিছন বেশ বেশ যেতেবেলে পৃথিবীকে দেখি দউছন মহা অত্যাচার পাপী মহা অত্যাচার